আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কালিম বার 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জানাবো কালিম পাখি পালনে লাভ হয় নাকি লস হয়, লাভ কত এবং লস কত। তার আগে প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করছি। কালিম পাখি পালনে আপনাদের এমন তো বেশি খরচ হয় না। এদেরকে আপনারা ছেড়ে দিয়ে মুরগির মতো করে অনায়াসে লালন পালন করতে পারেন। হ্যাঁ, বাড়ির আঙিনায় বা খালি জায়গায় বা উঠানে ওই ছেড়ে দিয়ে মুরগির মতোই আপনারা এদেরকে পালন করতে পারবেন। এদের খাদ্য তেমন কিছু না। এদের প্রধান খাদ্য হচ্ছে কচুরি পানা। এই কচুরি পানাগুলো হচ্ছে এদের প্রধান খাবার। এগুলো দিয়ে এদেরকে পালন করা যায়। তার পাশাপাশি ধান, গম, ভুট্টা, ভাত, ওই ফেলে দেওয়া ভাত যেগুলো খাওয়ার পরে ফেলে দেন, ওগুলো দিয়ে এদেরকে পালন করা যাবে। কোনো প্রকার কোনো সমস্যা নাই। কালিম পাখি পালনে কোনো লস নাই। এগুলা ছিল লস নাই। এগুলা বছরে অনেকগুলো ডিম দেয়। প্রতিবার 10 থেকে 16টা পর্যন্ত ওরা ডিম পাড়ে। এরা অনেক বাচ্চা করে। এক জোড়া কালিম পাখিতে অনেকগুলো বাচ্চা করবে বছরে। এরা বছরে 4বার ডিম দিবে, অনেক সময় 5বারও দেয়। আর এগুলো আছে আপনাদের এই যে কালিমগুলো দেখাচ্ছি, এগুলা এই যেগুলো আমরা সিজনাল কালিম পাখি, এরা 12 মাস ডিম বাচ্চা করবে। অনেকে বলে যে শীতকালে এরা ডিম বাচ্চা করে না। হ্যাঁ, শীতকালে করে, কিছুটা একটু কম করে আর কি। গরম মানে বর্ষাকালে যেরকম বেশি করে, শীতে একটু কম করে। 12 মাস এরা ডিম বাচ্চা করে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। এতে খাদ্য একটু পুষ্টিকর খাবার দিলেই হয়, তাহলে এরা সুন্দরভাবে ডিম বাচ্চা করবে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে মতামতগুলো জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।